নমস্কার বন্ধুরা, আজকে বানাবো পেঁয়াজ পোস্ত, যেটা আমার বাড়িতে মাঝে মধ্যেই বানিয়ে থাকি সকলে। দিয়ে দিলাম একটা মিক্সিং জারে 4 টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দিলাম 1 চা চামচ সাদা তিল, দিয়ে দেবো 10-12টা কাজু, আর দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম অল্প পরিমাণ কালো জিরে, শুকনো লঙ্কা, 4টে বড় সাইজের পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। তার সঙ্গে মিক্সিং বাটি ধুয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি এবং 4 টেবিল চামচ সর্ষের তেল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট পোস্তটা ভেজে নিয়ে পেঁয়াজ পোস্ত কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।